বাড়িতে চিকেন আসা মাত্রই আমি কয়েক টুকরো সলিড পিস তুলে রেখে দিই, কারণ ওগুলো ঝোলে খেতে একদমই ভালো লাগে না, অথচ পকোড়া, রোল আর স্যুপে খেতে দারুণ লাগে। তেমনই আমি ময়দা মাখিয়ে নিয়েছি নুন আর তেল দিয়ে, তারপর ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এদিকে চিকেনটাকে টুকরো টুকরো করে তার উপর আদা, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজের পেস্ট বানিয়ে সেটা দিয়ে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর জিরে ধনে গুঁড়ো, লেবুর রস দিয়ে ম্যারিনেট করে ভেজে নেবো। আলাদা কড়াইতে পেঁয়াজ কুচি, গাজর কুচি, ভেজে রাখা চিকেন, সোয়া সস, চিলি সস আর বাটা মশলাটা দিয়ে আবার ভালো করে নেড়ে রেখে। বাইরে যেমন বৃষ্টি হচ্ছে তেমনই বাজ পড়ছে, আর এদিকে কারেন্ট চলে গেছে। আর দাদুভাই লাইট দেখে আমাকে একটু সাহায্য করে দিচ্ছে। তারপরে আমি পরোটাটা ভেজে ডিমটা ফাটিয়ে দিয়ে পরোটাটা দিয়ে দুপিঠ ভালো করে উল্টে ভেজে তুলে এনে পরোটার ওপর চিকেন, পেঁয়াজ, শসা কুচি, হোমমেড টমেটো সস, কাঁচা লঙ্কা কুচি দিয়ে মুড়ে বানিয়ে ফেললাম চিকেন রোল। যাই হোক, ঝড় বৃষ্টির ওয়েদারে মোমবাতি জ্বালিয়ে চিকেন রোল তৈরি করার মজাটাই আলাদা। তোমরা কি বলো?